মায়ের আরাধনা প্রথম করেছিলেন স্বয়ং শ্রীহরি। আর আমাদের এই মর্তধামে মহামায়ার প্রথম পূজা করার বিরল সৌভাগ্যের অধিকারী হন রাজা সুরথ। দ্বিতীয় মনুর কালে চৈত্র বংশের রাজা ছিলেন সুরথ। পরাক্রমী ম্লেচ্ছ জাতি তাঁর মন্ত্রীবর্গের সঙ্গে ষড়যন্ত্র করে তাকে রাজ্য ছাড়া করে। হতাশ রাজা সুরথ অরণ্যের দিকে যাত্রা করেন। হায় আমি পরাজিত, সিংহাসনচ্যুত। কি করব, কোথায় যাব, কি করে ফিরে পাবো আমার দেশ? রাজন, মেধা মুনির পরামর্শে মায়ের তপস্যায় বসলেন রাজা সুরথ। তুষ্ট হলেন মহামায়া। আমি বাসন্তী, তুষ্টা তোমার তপস্যা। হে সুরথ, হও বলিয়ান মম ক্ষমতা। ফিরে পাও তব ধৃত রাজপাট, নৃপতি তিলকে ভরুক ললাট। হে প্রজাপালক, রাজ করো তুমি এ বাংলায়, রাজ করো তুমি এ বাংলায়, রাজ করো তুমি এ বাংলায়। আমি বাসন্তী। মা বাসন্তীর কৃপায় রাজা সুরথ ফিরে পেলেন রাজত্ব। তব অচিন্ত রূপ ছড়িত মহিমা, তব অচিন্ত নব শোভা, নব ধ্যান রূপায়িত প্রতিমা। তব অচিন্ত রূপ ছড়িত মহিমা, তব অচিন্ত বিকশিল জ্যোতি প্রীতি মঙ্গল বরণে। তব অচিন্ত রূপ ছড়িত মহিমা, তব অচিন্ত। তুমি সাধন ব্রহ্ম, বোধন সাধনী। তুমি সাধন ধন ব্রহ্ম বোধন সাধনী। তব প্রেম নয়ন ভাতি নিখিল কারণে কনক কান্তি ঝরেছে কান্ত বদনে। তব অচিন্ত রূপ ছড়িত মহিমা, তব অচিন্ত। হে মহালক্ষ্মী জননী গৌরী শুভদা। হে মহালক্ষ্মী জননী গৌরী শুভদা। জয় সঙ্গীত ধ্বনিছে ধ্বনিছে তোমার ভুবনে। তব অচিন্ত রূপ ছড়িত মহিমা, তব অচিন্ত নব শোভা, নব ধ্যান রূপায়িত প্রতিমা।
তব অচিন্ত রূপ চরিত মহিমা তব অচিন্ত